তো বন্ধুরা, আজকে একটি সেলাই মেশিনের স্ট্যান্ডের যে চাকার পাশে ক্র্যাঙ্কসেট থাকে, সেই ক্র্যাঙ্কসেটের যে বলগুলো পড়ে গেছে কিংবা বলগুলো নষ্ট হয়ে গেছে, তো এই বলগুলো আমি কিভাবে চেঞ্জ করব সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই বলগুলো খুলে পড়ে গেছে। তো এইটাতে আমি বল লাগাবো। তো কিভাবে আমি বল লাগাচ্ছি সেটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখে নিন। প্রথমে আপনারা কাপগুলো দেখে নেবেন। কাপগুলো যদি ভালো থাকে তবে আপনারা নতুন বল ফিটিং করবেন। আমি এইখানে 11খানা বল দিয়েছি। 11খানা বলে ভালো ফিটিং হয়। তো আপনি ভিডিওটি অনেক ধৈর্য সহকারে দেখছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয় ভিডিও আপলোড করা থাকে। তার জন্য আপনাকে বলছি, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।